Man can row 7.5 km per hour in still water. If in a river running at 1.5 km an hour, it takes him 50 minutes to row to a place and back. How far off in the place? মানে একজন মানুষ 7.5 কিলোমিটার বেগে স্টিল ওয়াটারে যেতে পারে। যদি সে 1.5 কিলোমিটার পার আওয়ার মানে যদি রিভারটার গতি হয়ে থাকে, মানে স্রোত বা স্ট্রিমে গতি হয়ে থাকে, তাহলে সে 50 মিনিটে একটা জায়গায় যায় আবার ফিরে আসে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রবলেম। তাহলে সেই ক্ষেত্রে আমরা কী করি, আমরা ডিস্টেন্সটাকে ধরে নিই 6 কিলোমিটার। আর ডাউনওয়ার্ডস মানে বোট প্লাস স্ট্রিম, আপওয়ার্ড স্ট্রিম মানে বোট মাইনাস স্ট্রিম। জাস্ট এই করে নিয়ে টোটাল টাইমটা আমাকে 50 মিনিট বলে দিয়েছে, সেইটা করে নিয়ে এবার আমি বের করে দেবো 3 কিলোমিটার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফর ফুড এসআই। নেক্সট প্রবলেম বলেছে, এ ম্যান ক্যান সুইম ইন স্টিল ওয়াটার অ্যাট এ রেট অফ 4 কিলোমিটার পার আওয়ার। The width of the river is 1 kilometer. How long will it take to cross the river straight if the speed of the current is 3 kilometer per hour? যদি কারেন্ট 3 কিলোমিটার পার আওয়ার হয় আর নদীর যদি 1 কিলোমিটার চওড়া হয়ে থাকে, তাহলে 4 কিলোমিটার পার আওয়ার যে সাঁতার কাটছে তার গতিবেগ হয়ে থাকলে তাহলে কতক্ষণ সময় লাগবে তার ক্রস করতে। এক্ষেত্রে স্রোতটা ইনভ্যালিড, কারণ স্রোত কোনো এফেক্ট ফেলবে না কারেন্টে, সুতরাং 4 কিলোমিটার পার আওয়ার দিয়েই তোমার ডিরেক্ট এটা বেরিয়ে যাবে। এটা অনেকটা বোকা বানানো প্রশ্নের মতো। এ ম্যান takes 2.2 times as long to row a distance upstream as to row the same distance downstream. If he can row 55 km downstream 2 hours 30 minutes, what is the speed of the boat in still water? তাহলে ডাউনওয়ার্ডে যখন যাবে 2.2 টাইমস বেশি লাগছে, আপওয়ার্ডে ডাউনওয়ার্ড স্ট্রিমে আমার স্পিডটা তো বের করে নিলাম 2 ঘন্টা 30 মিনিট, ওখান থেকে স্পিডটা পার বের করে নিলাম। আপ স্ট্রিমে 2.2 টাইমস টাইম বেশি লেগেছে, তাহলে স্পিডটা অত পরিমাণ কমে যাবে, সেটা বের করে নিলাম। তারপর বোটসে ফর্মুলা ডাউনওয়ার্ডস প্লাস আপওয়ার্ডস বাই 2, জাস্ট ক্যালকুলেট করলেই বেরিয়ে যাবে।